আমি সত্যি বিশ্বাস করতে পারছি না, এটা অসম্ভব। আজ সকালে যখন আমি ওদের খাবার দিতে গেলাম তখন যা দেখলাম, আজ আমার পরিবারের নতুন একজন সদস্য এসেছে। প্রথম বেবি। দেখছি মা ককাটেল বাইরে বসে ভালো করে খাচ্ছে আর ভেতরে থেকে ছোট্ট একটা আওয়াজ আসছে। চলুন একটু ভেতরে দেখি। ও মাই গড, বাবা ককাটেল ভেতরে বসে বাচ্চাটিকে পাহারা দিচ্ছে। পুরো 19 দিন পর অবশেষে আমাদের প্রথম বেবি এসেছে। এই মুহূর্তটা খুবই স্পেশাল। এখন একটাই প্রশ্ন, আমি কি ওদের হ্যান্ড ফিট করাবো নাকি মা বাবার কাছে থাকতে দেবো? তোমরা প্লিজ কমেন্টে জানাও। তোমাদের সাজেশন আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। টাটা।